हेलो दोस्तों, वेलकम टू माय यूट्यूब चैनल आल मोबाइल। तो आल मोबाइल गमे पाए इन अफिस आम होलसेलर कारण है फ्लिपकार्टर फ्लिपकार्ट ट्रेक्सो मोबाइल होलसेल दिया है। इतने अक फ्लिपकार्टर मोबाइल एने बक्स टू बक्स होलसेल दिया है। तो कल आम तक माल आपनर एक बक्सर भर एम तक स्टक आस एक दो तीन चार पाँच छः सात आठ आठटा बक्स स्टक आस चार बक्स बुकिंग से तारे दोटा हल आपनर आगरतलत जा दोटा आरो एटा जाबो आपनार लखिमपुर आरो एटा जाबो आपनार गोपुर। तो एते आमी गोपुरर बक्स टू आनबक्सिंग करिम आरो आपनालोकक देखाय दिम। एखेते भिडिओ कलत थाकिबो आपनालोकर कारणे मय भिडिओटो बनाय आसु बक्सत केनेकुआ माल थाके कि थाके आपनालोकर बहुतर कमेन्ट थाके आरो एटु 50 पिसत आसे 50 पिसत किमान अमाउंट हय कि हय मैं देखा दीम आपल फुल भिडिओ तो सब साले अपना आइडिया कारण फोन कर बहुत मानी सी थके भाई 50 पीस किमान अमाउंट है कि केनेकुआ पीस थके किमान की है। तो तार कारणे किमान बेया थके तो तार कारणे आमी भिडिओ बनाई आपल फुल भिडिओ साले गम पा 50 पीसर भर कि पीस पी फोर आसे और पी फोर कि बेया थके मोबाइल। तो अपना आइडिया लो पार और एखेते आगर बार जो माल लैसे 50 पीसर भर एक पीसो बेहद ना तो यू गम नपाव एने सिल थक आम कल माल आबल मानु आम ग्रुप एड आज चार मान मानु दुकानी सीते गम पाए कल माल आ कल माल अहार पीछते आज गोटे दिन और कल इविनिंग मानने कल सन्दिया टोटेलि आमार सेल हो गल मोटामुटी धरी लग आपनर आठ पीस माने अपना एकुश पीसर भर एकुश बक्सर भर आठ पीस आसे तार माने अपनर तेरह पीस तेरहटा बक्स सेल हुई तेरहटार भर नौटा लई गई है चार बुकिंग एटर पैसा एडवांस कर दोटार पैसा मोटामुटी क्लियर हो तो मानु कल आसे। तो यू बक्स इतना खुलीम 50 पीस और आपलोक देखा थकिम भिडिओ अलग लंग हम पे अपने पूरा भिडिओ चाहिए। तो यू भिडिओ यू बक्स खोलार आगते आम भिडिओ कल कर लगे के कस्टमारे कैसे कल कर चाह लखे तो यू कल करे सबक कल कर पीछते मैं भिडिओ आको आरम्भ कारण ये कल कर लो लगे तो तार कारण कल लग तो मैं कल कर पे यू कल कर भिडिओ कल चाहिए एटो साक भाई पूरा सील पैक आसे एटो साइलो हां पूरा सील पैक आसे अपनी दु इटो साइडो साबो परे ठीक आसे लॉक इटो मोबाइल इटो हाथत लॉक तो इटो आमी ओपन करी दिलो तो 50 पीस आसे और 50 पीस की रेट है केनेकुआ माल है मैं सब अपना देखा थकिम तरण अपना खाली फुल भिडिओ चाह लल तेजी अपना आइडिया हम के माल थके ग्रेड थके और यू भिडिओ चाह रिटेल कस्टमारे कल नक तार कारण रिकेस्ट करूँ रिटेल कस्टमारे कल नक और होलसेलर कारण अपना मेसेजे कल नक मेसेज कर लिस्ट लो पे जो कहार लगे लिस्ट लो पे कल नक कल कर रिसीव न तार पद बे पा जो इन कल कर रिसीव हुआ ना तो अपना मेसेज कर ह्वाट्सएप कान अपन दुकान नाम आपनर नपनर नाम दीब मैं अपना नाम जो सेव कर लगे सेव कर दीम और जो लिस्ट लगे मैं लिस्ट दीम स्टक के थे सीट मैं आपनक आपडेट दीम तार कारण आपुनी मोक मेसेज कल नक तार कारण अनुरोध थकिले
অলপ পিপিনা হা এই ইতিয়াৰ লল পিপিনা দিয়া তো মই এটাকে স্ক্যানিং কৰি প্ৰাইছৰ লগত দেখাই দি আছো আৰু এটা কল হোলসেলে হ'ব কাৰণ আপুনি সিঙ্গেল পিস এটো প্ৰাইছত না পায় এটো প্ৰাইছত আপুনি লব লৈ গলে বক্সে লব লাগিব জেনেকৈ এটো সাইলক স্যামসাং গ্যালাক্সি M04 P4ত আহিছে 2200 টাকা 2200 টাকাত আপনি চাব পারে স্যামসাং গ্যালাক্সি M04 P4ত আহিছে অরিজিনাল ডিসপ্লে লগত MI Redmi 8 Redmi 8 আছে আপনার T4ত 2500 টাকা এতে Redmi 8 কেন কন্ডিশন আছে আপনার মই দেখাই দিয়েছো কন্ডিশন চাব পারে একদম বুলবুল বাচ্চা সব কন্ডিশন 100% অরিজিনাল ডিসপ্লে চাইলক কি দামত আছে একটু দামটা একবার দেখাই দিয়া 2500 টাকাত আছে আপনার সব চাইলক 2500 টাকাত আছে Redmi 8 কন্ডিশন চাব পারে 100% অরিজিনাল ডিসপ্লে লগত তো পিফরে তেনেকুয়াও থাকে গ্লাস ব্রোকেনও থাকে কপি ফোল্ডার থাকে মানে ফ্লিপকার্টে যেনেকুয়া আপনার পরা এক্সেঞ্জত মোবাইল লয় সেম হেনেকুয়া থাকে বহুত মানুষে মেসেজ করে যে ভাই ফোন করে সুদে যে ভাই ডেট মোবাইল থাকে নাকি ডেট মোবাইল ফ্লিপকার্টে আজিলেকে লওয়াই নাই ফ্লিপকার্টে ডেট মোবাইল হেনেকে কাস্টমার পরা নিকিনে তো নিকিনিলে আহিব পরা Redmi Note 7 আছে আপনার P4ত 3100 টাকাত 3100 টাকাত আছে Note 7 তো Note 7ৰ আপনার কন্ডিশন গ্লাস চেঞ্জ করব লাগিব চাই লোক ডিসপ্লেকে আছে বেক সাইডকে আছে অকাল গ্লাস চেঞ্জ করব লাগিব 3100 টাকাত ওপো F15S এটো P4ত আছে 3250 টাকাত চাই লোক অরিজিনাল ডিসপ্লে চাব পারে এটো পেপার লাগি আছে এতিয়া পেপারটো উঠাই দিছে এটো লেতরা লাগি আছে এগুলো লেতরা লাগি আছে চাই লোক এটো লেতরা লাগি আছে এটো আছে 3250 টাকাত আর এটোত আপনার র্যাম আর রুম লই ফেলে আমার মতলব না থাকে ৰেম আপোনাৰ যিমান হ'লে আপোনাৰে হ'ব ৰেম লৈ ফেলে আমাৰ একো কথা নাথাকে Realme 5 Pro P4ত আছে আপোনাৰ 3100 টকাত চাই লওক অৰিজিনেল ডিছপ্লে 3100 টকাত চাই লওক বেক চাইড অলপ স্ক্ৰেচ আছে কিন্তু আপুনি চেঞ্জ কৰিলে কৰিব পাৰে ইয়াৰ এনেকৈ চেঞ্জ কৰিলেও কৰিব পাৰে কাৰণ Realme 5 Pro আপোনাৰ 8GB ৰেম থাকে 6GB থাকে 4GB থাকে আৰু ৰেম যিমানে থাকে সেইটো লৈ আমাৰ একো চিষ্টেম নাই কাৰণ এইটো P4ত আহিছে 3100 টকাত এইটো চাই লওক Note 7 Pro আহিছে 3150 টকাত এইটো গিলাছ ব্ৰকেন আছে 3150 টকাত আহিছে Note 7 Pro Note 7 Pro আহিছে 3150 টকাত গ্লাস ব্রোকেন আছে তো ব্রোকেন জিগেটা মই সার্চ করে থুই আসু লাস্টের টোটাল হিসাব হয়ে যাব কিমান কি ব্রোকেন আছে আপনার পুরা ভিডিওটা চাই থাকো তাতে আপনার আইডিয়া হয়ে যাব কিমান দামত ভালো MI6 আহি 1950 টকাত 1950 টকাত চাব পারে আপনি MI6 যোনটো আপনি কি উচিত ললে 3825 টকাত পাই ইয়াতে আপনি 1950 টকাত পাই আছে 2700 টকা কি উচিত রেট হয় আর ওটা 110% অরিজিনাল ডিসপ্লে আছে চাব পারে 1950 টকাত আপনি 2700 টকাত কি উচিত লৈ যাই ফেলে কিমান সেল করব 3000 সেল করলে 200 টকা 300 টকা প্রফিট হল 1900 লৈ যাই ফেলে আপনি 3000 সেল করক তেতিয়া আপনার 1000 টকা প্রফিট হয়ে যাব তো এইটো চাই লোক Moto G10 G10 আহিছে 3000 টকাত কন্ডিশন চাই লোক P4ত আহিছে এইটো চাই লোক কন্ডিশন
মটো জি টেন 3000 টাকাতে হইছে এটো সব আর এটো কন্ডিশন সব তো মটো জি টেন তো সালে 3000 টাকার মোবাইল কন্ডিশন এটো সিধা আপনার 6000 টাকাত গুছি যাব একদম ফ্রেশ আছে 6000 টাকাত গুছি যাব তার বিষয় তাহিল ইনফিনিক্স নোট 11 P2 তাহিছে এটো 5200 টাকাতে হইছে কন্ডিশন সব আপনি একদম ফ্রেশ হয় ওএলইডি ডিসপ্লে লগত 100% অরিজিনাল ডিসপ্লে আর মানে এই ভিডিওত না কোশিস করিম সব মোবাইল আপনাকে অন করে দেখা দিম বহুত মানুষ কয় যে ডেট মোবাইল থাকে তো তার কারণে আমি সব মোবাইল অন করে দেখা দিম কন্ডিশন চাব পারে আপনি ইমান ফ্রেশ কন্ডিশন আর মানে টোটালি সব মোবাইল অন করে দেখা দিম যাতে আপনার আইডিয়াটা হয়ে যাব রিয়েলমি C2 2250 টাকা সাইলক এটা অরিজিনাল ডিসপ্লে আছে অরিজিনাল ডিসপ্লে অল্প স্ক্রেচ আছে ইয়াতে বাদ বাকি ব্রোকেন নাই কন্ডিশন A1 হয় 2250 টাকা আছে সাইলক এটা প্রাইস একবার এখানে দেখাই দিম প্রাইস সবগুলো আপনার দেখাই দিম আর আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ করলেও সেম প্রাইস লিস্টে আপনার পড়াই দিম রিয়েলমি 8 P4 আছে 4000 টাকা P4 4000 টাকা আছে সাইলক এর কন্ডিশন কেনেকুয়া অন হয়েছে কন্ডিশন সব রিয়েলমি 8 অনলি 4000 টাকা P4 আছে কন্ডিশন সব P4 এর কন্ডিশন তখন বা দোকানদার ভাই হলে লোব পারে ইয়াত আহি মাল ইয়া অনলাইনে বুক করিব পারে অনলাইন করিলেও আপনার স্যাম গ্রেডত আপনি পাই যাব ওপো A520 কন্ডিশন সব A520 অরিজিনাল ডিসপ্লে এটা আছে মাত্র আপনার 2950 টাকা আছে সাইলক মাত্র 2950 টাকা আছে এটো এটা সাইলক 2950 টাকাত মই অন করে দিছো আর এতিয়া লগে আপনার 12টা মোবাইল স্ক্যানিং করেছো 12টা মোবাইল মই কোন মোবাইলটা দেখাই 12টা মোবাইল মই অন করে দিছো আপনার লগে চাই আছে সব অন করে দিম মই যেটা মোবাইল আছে মই কোশিশ করিম সবকেটা অন করে দিম ভিডিওটো মানে আমি ভিডিও বনাই আছো আগে একটা মোবাইলত হোয়াটসঅ্যাপ কলিংও হয়ে আছে তো তার কারণে ভিডিওটো ইমান ভাল নহব পারে কারণ আমি ভিডিও ডিল করি ই করি এটু বেলেগর বক্স হয় এখেতক দেখাই আছো আকো প্লাস ভিডিও বনাই আছো তো এটু সাফ সাফ পারে আপনি রিয়েলমি C35 কন্ডিশন সাহ আপনি 100% অরিজিনাল ডিসপ্লে লগত এগুলা টেম্পার উঠাইছে তার তাক হয় বহুত মানে বহুত মানে কই থাকে যে ইমান দামত মোবাইল ইমান দাম আল মোবাইলত আরে ভাই পুরা নর্থ ইস্টর ভিতর যদি এটু দামত আপনি পায় না আপনি তারপর লই লক এটু চাই লক 3200 টাকা কন্ডিশন আপনি চাই লক চাই লক ভাই আপনি বেলেগর ভিডিও চাই মোর ভিডিওর লগত তুলনা নকরিব কারণ বেলেগর সিস্টেমটো বেলেগ মোর সিস্টেমটো বেলেগ মোর তাতে কিউসিত মাল নাই মই অকাল বক্স টু বক্সে মাল ডিল করো আর যদি কোনোবার বক্স টু বক্স লাগে এনেকুয়া চাই লোক 3200 টাকাত রিয়েলমি C35 বেলেগ যদি কোনোবাই আপনাক দিব পারে লই লোক আপনি তারপর আমাক তার কারণে মোর একো আপত্তি নাই কারণ P4ত গ্লাস ব্রোকেন টাচ ব্রোকেন এনেকুয়া আহিয়ে থাকে যোনবিলাক রিপেয়ারিংৰ কাৰণে কাম নাজানে একদম ফ্ৰেছ মানুহ হয় সিহঁতৰ কোনো অলপ প্ৰব্লেম হয় কিন্তু এইটো বক্সত চাব পাৰে আপোনালোকে কিমান পিচ ব্ৰকেন ওলাই মই দেখাই দিম ৰেডমি 9i ছাপোৰ্ট 9i ছাপোৰ্ট হ'ল আপোনাৰ P4ত 2800 টকাত এইটো আহিছে কণ্ডিশ্যন আপুনি চাব পাৰে ডিছপ্লে অৰিজিনেল হয় কণ্ডিশ্যনো চাব পাৰে চাওঁ একদম 100% অৰিজিনেল কণ্ডিশ্যনত আহিছে আর তো আমার র্যাম লই মতলব নাই তো এটা আছে 2800 টাকা এটু অকাল হোলসেল রেটতে পাবো এটু জুনবাই দোকানি নতুনকে মোরতারে মাল লব তার কারণে মই বনাই আছো কি ভিডিওটো আপনি ভালকে চাই লব চাই ফেলে তার পিছত মক মেসেজ করিম ওপো A31 ওপো A31 2020 এটু সাইলক জেনেকুয়া গ্লাস কাটিং এটু করিব লাগিব তো এনেকুয়া মাল আহি যায় P4ত আহিছে এটো অরিজিনাল ডিসপ্লে লগত আহিছে 3600 টাকাত আহিছে টাচ ব্রেক আছে টাচ বনাব লাগিব ডিসপ্লে 100% অরিজিনাল আছে তো এনেকুৱা সিস্টেমত থাকি যায় বহুত মানুহ আগ কব যে আমি মাল ললে ভাঙা গিলা পাও আকো
ইয়ার পরা দি আছে ইয়াতে ভিডিও ভাঙা এটাও দেখো নাই সব ফ্রেশ দেখাইছে এনে কোনো কথা এখনো হয় দি আছে ইয়াতে আছে F19 Pro Plus 5G Pro Plus 5G আইছে পি হরক 6300 টাকা 6300 টাকা তা আইছে তো সাই লক কন্ডিশন সব পারে তো আইছে 6300 টাকা জুনটো মোবাইল 25000 টাকা দাম আছে 5G ফোন এতে আছে 6300 টাকা ওপো এ 5S 2700 টাকা আছে গ্লাস ব্রোকেন গ্লাস মানে এটো আমি চেঞ্জ করিব লাগিব আর নিজৰ সেটআপ জুনে দোকান রিপেয়ারিং করে হেই গম পাই কি মান গ্লাস কি মান টাকা আছে চাই লোক এ 5S P4 2700 টাকা আছে টাচ ব্রেক আছে ভিভো U20 P4 আছে 2700 টাকা এটো গ্লাস ব্রেক আছে U20 আচ্ছা চার্জিং নাই মই এটো চার্জিং লগাই আছো ডেট তো মোবাইল না থাকে টোটাল ডেট না থাকে এটো মই দেখাই দিম ভিভো Y90P ভরত 2050 টাকা আছে সাবারে কন্ডিশন ২০৫০ টাকা এটো আছে রেডমি 10 পাওয়ার পি ভরত আছে 4300 টাকা সাবারে কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ চাব পারে অরিজিনাল ডিসপ্লে লগত ব্র্যান্ড নিউ কন্ডিশন 4300 টাকা আছে ভিভো Y51 এপি ভরত আছে 3200 টাকা চাব পারে আপনি 3200 টাকা মোবাইল ভাই ভিডিও বানাইতেছি ভিডিও বানিয়া তোমাকে আমি ডাইরেক্ট ভিডিও পাঠাই দিতেছি তুমি দেখে নিবা হ্যাঁ এটো চাই লোক এটো আছে 3200 টাকা মডেল চাই লোক আপনি কি ভিত ললে আপনি 7000 টাকা দিতে লব লাগিব এটো 3200 টাকা আছে পি ফোরত আছে আর পি ফোর থাকিলে গ্লাস ব্রোকেন থাকে টাচ ব্রোকেন থাকে দুটা একটা ডিসপ্লে ভাঙা থাকে তো হেগিনি আপনি অ্যাডজাস্ট করিব লাগিব রেডমি 7 2250 টাকা আছে কন্ডিশন চাব পারে 2250 টাকা চাই লোক কন্ডিশন 2250 টাকা আর এইটো বক্সত কি টোটেল এমাউন্ট হয় সেইটো মই কই দিম আপনার বা দেখাইও দিম ইয়াতে কি মানে এমাউন্ট হয়েছে টোটেল রেডমি 8 2200 টাকা কন্ডিশন 100% অরিজিনাল ডিসপ্লে সব এটো তো কমে পাই দোকানদার ভাই যদি আপনি রেডমি লিখা আছে কারণ ডুপ্লিকেটত রেডমি লিখা না আহে 100% অরিজিনাল ডিসপ্লে লগত 2200 টাকা এইটো চাই লোক এটো পি ফোরত আছে 2200 টাকা 100% অরিজিনাল ডিসপ্লে ব্যাক প্যানেল অরিজিনাল সব অরিজিনাল ওপো C55 পি ফোরত আছে 3000 টাকা কন্ডিশন সব পারে আপনি C55 নতুন মডেল হয় 100% অরিজিনাল কন্ডিশন অনলি 3000 টাকা আছে মাত্র 3000 টাকা আছে এটো চাই লোক আর প্রাইস মই দেখাই দিম বা আপনার মেসেজ করিল মই প্রাইস লিস্ট পড়াই দিম তাতে সেম প্রাইসে থাকিব কারণ মোর 80% মাল পি ফোরত আহি আছে এতিয়া রেডমি 9 পাওয়ার 3050 টাকা তাহে 9 পাওয়ার চাই লোক অরিজিনাল ডিসপ্লে লগত 9 পাওয়ার 9 পাওয়ার কন্ডিশন চাও আপনি অনলি 3050 টাকা আর এটো এটো ডিব্বার ভিতর কি মান পিস ভাঙা সময় হিটো সেট করে থৈছো আপনা লগত কিগিনি দেখাই দিম আপনা লগত নিজৰ এক্সপেৰিয়েন্স হ'ব এটা ভিভো T1X
T1 X আছে P2 5850 টাকা চাই লোক এটা তো সাবলে একো নাই 100% জেনুইনে হবো কন্ডিশন সব আপনি 5850 টাকা তাইছে এটা আপনি দুই পিস চারি পিস ললে হোলসেল ন হয় কমসে কম একটা বক্স লব লাগিব মিনিমাম ধরি লোক 20 পিস 30 পিস এনেকুয়া বক্স থাকে এতিয়া তো হরু বক্স আছে 28 পিস 27 পিস দুটা এটা আছে এটু হট 11 হট 11 P3 তে আইছে 3100 টাকা চাই লোক আর বহুত মানুহৰ মানে এটু মেসেজ থাকে যে ভাই ডেট মোবাইল থাকে কিমান ডেট মোবাইল থাকিব ভাই চাই লোক আপুনি ডেট মোবাইল 50 পিসৰ কাৰ্টন খুলাইছো আৰু ভিডিঅ' পুৰা লাইভ বনাইছো এতিয়ালৈকে এক পিছৰ ডেট নাই এইটো চাৰ্জিং নাছিলে মই চাৰ্জিং বহাই দিছোঁ এতিয়ালৈকে অহা নাই তো এইটো মই দেখাই দিম লাষ্টত রেডমি নোট 9 P4 আছে 3900 টাকা কন্ডিশন চাওক আপনি একবার নোট 9 আর 3900 টাকা আছে চালো চার্জিং নাই মানে চার্জিং না থাকে কিছুমান কিছুমান ব্যাটারি বহি থাকে এটো আছে 3900 টাকা 100% অরিজিনাল ডিসপ্লে লগত রিয়েলমি 3 আই 2650 টাকা আছে আপনি চাব পারে রিয়েলমি 3 আই অরিজিনাল ডিসপ্লে চাও 2650 টাকা আপনি ভাবিব পারে কিমান আপনার প্রফিট হব তার কারণ আপনি লব লাগিব পুরো বক্স পোকো M3 পোকো M3 P4 আছে 3100 টাকা চাই লোক পোকো M3 কন্ডিশন দেখাই দিয়েছো ক্যামেরা গ্লাস ব্রোকেন আছে চাই লোক আর একটু দোকানদার ভাই গমে পায় ক্যামেরা গ্লাস কিমান দাম 10 টাকা দামের ক্যামেরা গ্লাস হয় প্রপার ওয়ান আছে কন্ডিশন আপনি চাই লোক অনলি 3100 টাকাত আহি যায় ইয়াতে র্যাম 6 GB থাকিব পারে 4 GB থাকিব পারে এটা আপনার র্যাম লয় ইয়াতে মেনশন না হয় র্যাম যিমান থাকিলে ওটা আপনারে হব রেডমি 9 P4 আছে এটা আপনার 2750 টাকা চাই লোক রেডমি 9 P4 2750 টাকা 100% অরিজিনাল ডিসপ্লে চাই লোক কিছুমান কাৰণত ইয়াতকৈ কম ব্ৰকেন ওলায় কিছুমানত অলপ বেছি ওলায় এনেকুৱা নহয় অপো A76 P2 আছে P2 থাকিলে আৰু P1 থাকিলে বা P3 থাকিলে সেইবিলাক চাবলৈ একো নাই কণ্ডিশ্যন আপুনি চাওক নতুন আৰু এইটো ডিফাৰেঞ্চ একো নাই এইটোত অকল বক্স নাই লগত চাৰ্জাৰ নাই কিন্তু মোবাইল আপুনি চাব পাৰে একদম ফ্ৰেছ হয় কাৰণ P2 থাকিলে আপুনি সেইটো টেনশ্যন কৰিবই নালাগে P4তহে আপোনাৰ অলপ ৰিস্ক থাকে রিয়েলমি নার্জো 50i 2700 টাকাত আহিছে চাব পারে আপনি কন্ডিশন অরিজিনাল ডিসপ্লে এইবিলাক লেতরা আছে আপনি চাফা করব লাগিব এটা সব 2700 টাকাত আহিছে পোকো M4 Pro P4ত আহিছে 3400 টাকাত 3400 টাকাত আহিছে সুপার এমোলেড ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগি আছে বাট গ্লাস ব্রোকেন আছে চাই লোক পোকো M4 Pro 4G হয় এইটো 3400 টাকাত P4ত আছে গ্লাস ব্রোকেন চাব পাৰিছে এইটো গ্লাস ব্রোকেন আছে রেডমি 9 P4ত আছে আপনার 2200 টাকা কন্ডিশন চাব পাৰে আপুনি 200 টাকার মোবাইল তোমার ডাঙর ডিসপ্লে সাইল কন্ডিশন ফ্রেশ কন্ডিশন 2200 টাকার রিয়েলমি C11 2300 টাকার এইটো চাব পাৰে আপুনি গ্লাছ
ব্রেক আছে একটু গ্লাসটো চেঞ্জ কৰিব লাগিব ডিসপ্লে ওয়ার্কিং আছে অরিজিনাল ডিসপ্লে আছে ব্যাক সবকে আছে আর গ্লাস ব্রোকেন আছে আপনি গ্লাস ঠিক কৰিব লাগিব এটো চেঞ্জ কৰিব লাগিব গ্লাস চেঞ্জ কৰিব লাগিব ডিসপ্লে ওকে আছে ডিসপ্লে 100% অরিজিনাল হয় Motorola E13 AMOLED ডিসপ্লে হয় সব পরে AMOLED ডিসপ্লে অলি আইছে আপনার 2700 টাকা পি ভরত আইছে কন্ডিশন সব ইয়ারে ম্যাক্সিমাম মোবাইল পি ভরতে আছে ভিডিওটা অল্প লং হব কিন্তু আপনার ফুল চালে আপনার আর ফোন করে মোক খুঁজি থাকি না লাগে সব ডিটেলস ভিডিওতে পাই যাব রেডমি নোট 8 পি ভরত আইছে 3200 টাকা চাব পারে 3200 টাকা আছে গ্লাস অল্প ব্রোকেন আছে ব্যাক প্যানেলটো চেঞ্জ করব লাগিব 3200 টাকা আছে এটো গ্লাস চেঞ্জ করে দিও আপনি দিব পারে টেম্পার লগাই চলাব পারে ব্যাক প্যানেলটো চেঞ্জ করব লাগিব আছে 3200 টাকা কি ভরতে আছে এটো ইনফিনিক্স স্মার্ট 7 স্মার্ট 7 অফ কি ভরত আছে 2900 টাকা এটো আগো কন্ডিশন চাব পারে আপনি 2900 টাকা আছে নোট 7 প্রো P2 আছে এটো P2 তাহলে আপনার QC রেট হয়ে যাব কারণ QC রেট যেমন থাকে একটু P2 রেট হয় না P2 তে আপনি কন্ডিশন ছাবই না লাগে একদম ওপেন বক্স যেন থাকে আপনার হেনকা কন্ডিশনের মোবাইল থাকে ছাব পারে কন্ডিশন চাব পারে আপনি ওপেন বক্স যেন থাকে সেম এনেকা এটা আপনি ওয়ারেন্টি দিয়ে ফেলক সেল করব পারে এনেকা ফ্রেশ কন্ডিশন থাকে C11 আরো একটা আছে C11 আরো একটা এটো 300 টাকা কথা আছে চাব পারে এটো পি ফোর আছে 300 টাকা इसके वही बस MI5 की फुरत है 1550 टका कंडीशन सब पर अपने ये तो ओरिजिनल डिस्प्ले लगी है से प्रॉपर ऑन है से 1550 टका सब पर 1550 टका था ये तो MI5 Samsung গ্যালাক্সি M21 3250 টাকা আছে চাব পারে আপনি M21 3250 টাকা চাব পারে প্রপার অন হয়ে আছে ভিভো B21 E5G এটো পি ফোরত আছে 6050 টাকা চাব পারে 5G মোবাইল 6350 টাকা B21 E5G Realme 6 P4 4000 টাকা আছে এটা গ্লাস ব্রোকেন আছে চাব পারে যেটা আছে সবকটা আপনি গ্লাস ব্রোকেন আছে সেটা গ্লাস চেঞ্জ করলে হল আপনার একটু ব্যাক প্যানেল চেঞ্জ করবো লাগবে একটু নাথিং বনাই দিছে সব নাথিং ফোন বনাই দিছে রিয়েলমি একটু একটা গ্লাস ব্রোকেন আছে রিয়েলমি 6 পি ফোর রেডমি 9i পি ফোর 2800 টাকা আছে একটু গ্লাস ব্রোকেন আছে চাব পারে অকল গ্লাস চেঞ্জ করলে হল আর যার মেশিন আছে সি গমে পাই গ্লাস কে টকার হয় তো এটা নোট 9 প্রো আপনার 4150 টাকা চাব পারে অরিজিনাল ডিসপ্লে লগত নোট 9 প্রো
অল ব্যাক প্যানেলটো আপনি চেঞ্জ কৰিব লাগিব চাই লওক ব্যাক প্যানেলটো চেঞ্জ কৰিলে হল ডিসপ্লে 100% ওরিজিনাল তো এটো মই এক্সট্রাকে রাখিছো নোট 9 প্রো হট 10 প্লে এই সরি হট 12 প্লে P4 তো আহিছে 2900 টাকা আপনি কন্ডিশন চাব পারে 2900 টাকা অনলি P4 তো আহিছে আর কন্ডিশন চাব পারে ओपो A55 P4 তো আহিছে 4050 টাকা কন্ডিশন চাব পারে আপনি A55 অন করে দেখাই দিয়েছো হ্যালো চার্জিং নাই ওপো A55 এটো হয়ে গেল আপনার রিয়েলমি নার্জো 30 আই গেছে 4100 টাকা চাব পারে আপনি 100% অরিজিনাল ডিসপ্লে P4 তো আহিছে চাব পারে 100% অরিজিনাল ডিসপ্লে আর বেশ মোবাইল চার্জিং লওয়া নাই ইয়াতে বেলেগ চার্জিং লগাব লাগিব ইয়াতে পিনটো আপোনাৰ চেঞ্জ কৰিব লাগিব ডেটটো 100% না থাকে ডেট মোবাইল ফ্লিপকার্টে নলয় কারণ 50 পিস এইটো চাগ লগো আহে এইটো এইটো ডিসপ্লে চেঞ্জ কৰিব লাগিব এলো লাইট আহিছে চাই লওক এইপিনে দেখাই দিছে এইটো ডিসপ্লে চেঞ্জ কৰিব লাগিব এটা ডিসপ্লে পেয়ে আছে তোমার অন আছে মোবাইল অন আছে এটা ডিসপ্লেটো চেঞ্জ করে লোক কারণ ডিসপ্লে লেন্স বেয়া হয়ে আছে ইউটেন 2700 টাকা আসলে এটা পুরো ডিসপ্লে বদলাব লাগবে তো টোটাল এমাউন্ট আপনার 50 পিসত ব্রোকেন টোটাল কিমান পিসত এটো ব্যাক প্যানেল ব্রোকেন আসলে এটো সার্চ করে লোক অকল ব্যাক প্যানেল ব্রোকেন তো এটো ডিসপ্লে চেঞ্জ করব লাগবে মানে এক পিসর ডিসপ্লে চেঞ্জ এক পিস ব্যাক প্যানেল ব্রোকেন আর ইয়াতে হল আপনার 3 6 9 9 পিসত গ্লাস চেঞ্জ করব লাগবে 9 পিসত গ্লাস চেঞ্জ করব লাগবে আর ইয়াতে 2 পিস 3 পিস ব্যাক প্যানেল চেঞ্জ করব লাগবে টোটাল 50 পিসর ভিতর টোটাল এমাউন্ট হয়ে গেছে আপনার একবার এমাউন্ট কই দিয়েছো আপনি চাই লোক টোটাল এমাউন্ট হয়ে গেল আপনার 50 পিসত 1,68,350 টাকা আর টোটাল এমাউন্টের উপর 2% প্লাস হব টোটাল যেমন এমাউন্ট হয় টোটাল এমাউন্ট এখিনি হয়েছে ইয়ার উপর 2% প্লাস হব তো আপনি চাব পারিছে 50 পিস মোবাইলত কিমান এমাউন্ট হয়েছে আর কে পিস ব্রোকেন ওলাইছে যে এই ব্যাক প্যানেল অকল এই ডিসপ্লে আছে আর ইয়াতে 9 পিস আছে আপনার যেখানে গ্লাস চেঞ্জ করব লাগিব আর 3 পিস আছে যোনটো আপনি এই 9 পিসতে আর 3 পিস আছে যোন 3 পিসত আপনি ব্যাক প্যানেল চেঞ্জ করব লাগব ফ্রন্ট গ্লাসও চেঞ্জ করব লাগিব তো আজির কারণে এইখানে থ্যাংক ইউ